আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি মাইক্রোওয়েভ ওভেনে মটর পোলাও রান্না করে দেখাবো। তো চলুন দেখি মটর পোলাও রান্না করতে কি লাগে এবং কিভাবে করব। আমি একটা মাইক্রোওয়েভ ওভেন সে বাটি নিয়েছি, এটার মধ্যে সামান্য একটু পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা না দিলেও হবে, পেঁয়াজ নিয়েছি। এখানে 1.5 পটের মতো পোলাওর চাল, বাসমতি পোলাওর চাল। আমি এটা 15-20 মিনিট ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটা এখন নিব। অন্য যে কোনো চাউল দিয়েও করা যাবে। তা আমি এটার মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি দারচিনি 1 টুকরা, বড় এলাচ, ছোট এলাচ 3টা, সামান্য 1/4 চামচ চিনি, লবণ স্বাদ মতো, 1/4 চামচ রসুন, 1/4 চামচ আদা। এটা দিয়ে দিচ্ছি। এখানে ঘি নিয়েছি আমি 1 টেবিল চামচ। এক টেবিল চামচ তেল দিব। এটা এখন আমি ভালো করে মাখিয়ে নেব। চামচ দিয়েও আপনারা মেখে নিতে পারেন, আমি হাত দিয়ে দিচ্ছি। তো মাখানো হয়ে গেছে। 1.5 পট চাউল, এই জন্য আমি 3 পট ডাবল পানি দেব, 3 পট পানি দেব। 3 পট পানি দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি পোলাওয়ের ডিশটা ওভেনে দিয়ে দিয়েছি, এখন আমি অন করে দেব। ভিউয়ার্স, আমি মাইক্রো অন করছি। এখন আমি 10 মিনিটের জন্য দিয়ে দেব। 10 মিনিট পর দেখে মটর দিয়ে তারপর আমি আরো 10 মিনিট দেব। ভিউয়ার্স, আমি 15 মিনিট পর নামিয়েছি, আরো 5 মিনিট দিতে হবে। আমি এখন মটরশুঁটিটা দিয়ে দেব। এটা একটু নেড়ে দিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি, একটু পানি আছে। আর আমি মটরশুঁটিটা এখন দিয়ে আবার 5 মিনিটের জন্য মটরশুঁটিটা দিয়ে দিই। মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু মাঝখানে রং দিয়ে দিব। সামান্য একটু রং দিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে আরো 5 মিনিট রান্না করব। ভিউয়ার্স, আবারও আমি দিলাম, 5 মিনিট দিয়ে দেব। ভিউয়ার্স, 20 মিনিট পর আমি নামিয়ে নিলাম। পোলাওটা হয়ে গেছে। আমি এখন এটা একটু নেড়ে চেড়ে দেব। যে পোলাওটা ঝরঝরে হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ডিশে ঢেলে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা রান্না করে খেয়ে দেখবেন। খুবই ইজি এবং খুবই সহজ এবং খুবই টেস্টি একটা রান্না। মাইক্রোওয়েভ ওভেন সবার ঘরে ঘরে আছে, আমরা এটাতেই রান্না করতে পারি। তো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ। আপনারা ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।